ধরেন আপনি এই যে এখানে দিলেন, এই তওয়ালটা এখানে ভিতরে দিয়ে দিলেন, এই দেখেন এটা কিভাবে কাজ করতেছে। এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এটা আবার চলবে। এই যে তওয়ালটা ধরেন এখানে ওয়াশ করতেছেন এইভাবে, ঠিক আছে? ওয়াশ করলেন, তো আপনি কিন্তু 15 মিনিট সময় দিবেন কাপড়টা ধোয়ার জন্য। কাপড়টা ধোয়ার জন্য হচ্ছে আপনি 15 মিনিট সময় দিবেন হচ্ছে এখানে। তো 15 মিনিট সময় দেওয়ার পরে আপনার শুকানোর জন্য যে টাইমটা লাগে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা কিন্তু আবারও চলে আসলাম সুময়া ট্রেডার্সে। আর আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো হচ্ছে আমরা মিয়াকো কোম্পানির কিন্তু একটা ওয়াশিং মেশিন, যেটা সবচাইতে রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আপনারা পাবেন, যেটা সম্পূর্ণ মিয়াকো কোম্পানির খুবই হাই কোয়ালিটির কিন্তু একটা রিজনেবল প্রাইজের একটা ওয়াশিং মেশিন কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমরা। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে কিন্তু আপনাদেরকে একটা ওয়াশিং মেশিন নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আসলে এই চ্যানেলে আমাদের কোনো ওয়াশিং মেশিন ভিডিও দেওয়া নেই, তো অনেকে বলছেন যে একটা ওয়াশিং মেশিন দেখানোর জন্য। তো মিয়াকো কোম্পানির কিন্তু আপনার রিজনেবল প্রাইজের ভিতরে আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটির যে ওয়াশিং মেশিনটা হয় মিয়াকোর ছোটোর ভিতরে, সেই ওয়াশিং মেশিনটাই কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মূলত এটার মডেল নাম্বার, এটার কনফিগারেশন সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিই আমি। এটা হচ্ছে মিয়াকো লেখা আছে, দেখেন এখানে মিয়াকো পার্টস অফ ইউর লাইফ XPB, মডেল নাম্বার হচ্ছে আপনার 75 প্লাস মানে -60। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার এটা, এবং এটা 7.5 কেজি মানে 7.5 কেজি হচ্ছে এই ওয়াশিং মেশিনটা। তো এইখানে যদি আপনি ওয়াশিং মেশিনটা দেখেন, এটা কিন্তু সেমি অটো বলে এটাকে। এটা হচ্ছে আপনি এক পাশে ওয়াশ করতে পারবেন, আরেক পাশে হচ্ছে আপনি শুকাইতে পারবেন, ড্রাই অ্যান্ড ওয়াশ একসাথে কিন্তু। তো এটার বিস্তারিত আমি আপনাকে একটু বলে দিচ্ছি। যেমন ধরেন এখানে আপনি কাপড় ধুইবেন হচ্ছে এই জায়গাটার ভিতরে কিন্তু আপনি ওয়াশ করবেন, এই ভিতরটা কিন্তু হচ্ছে আপনি ওয়াশ করার জন্য। তো যদি ভিতরে আপনি ওয়াশ করেন, তো এখানে যদি আপনি যত মোটা কাপড়ই হোক, আপনার জিন্স প্যান্ট হোক যেটাই হোক, যত মোটা কাপড়ই আপনি দেন, এটার কোনো সমস্যা নেই, কারণ এগুলো হচ্ছে আপনার ফাইবারের মানে কুল টাচ বডি। এগুলো ফাটা ভাঙার মতো কোনো অপশন কিন্তু এটার ভিতরে নাই। তো আর বিস্তারিত মানে ওয়াশিং মেশিন যারা ব্যবহার করেন, যারা এই সম্পর্কে জানেন, তারা কিন্তু মোটামুটি সবই জানেন। তারপরে এই ম্যানুয়াল বইটাতে কিন্তু মিয়াকোর অথেন্টিক্স প্রোডাক্টস এটা, তো এটার ভিতরে কিন্তু আপনার সব কিছু লেখা আছে, এবং ওয়ারেন্টি কার্ড সম্পর্কে এটার ভিতরে সব কিছু তথ্য এখানে দেওয়া আছে। তো আরেকটা বিষয় যদি আপনাদেরকে আমি বলি, তো আপনি ভাবতে পারেন যে ভাই, কাপড় যদি আমি এখানে ওয়াশ করি কিংবা ধুই, তাহলে আমি শুকাবো কোথায়? তো শুকাবেন হচ্ছে এখানে, এই যে ছোট যে জালিটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে শুকানোর অপশন। শুকাবেন হচ্ছে আপনি এখানে, এটা হচ্ছে জুরি সিস্টেম। এখানে হচ্ছে ওয়াশ করবেন, হ্যাঁ এই জায়গাটা হচ্ছে আপনি ভিতরে যেটা বড় দেখতেছেন আপনি, এই জায়গাটা হচ্ছে আপনি ওয়াশ করবেন, আর এই জায়গাটা হচ্ছে আপনি ড্রাই মানে শুকাবেন। এই দুইটা অপশন হচ্ছে এখানে। তো এইখানে যখন আপনি প্রপারলি ভাবে এটা আপনি ব্যবহার করবেন, জেট অ্যান্ড ড্রাই, এখানে লেখা আছে দেখেন মিয়াকো জেট অ্যান্ড ড্রাই, ঠিক আছে? মানে আপনি ধুইতেও পারবেন, ওয়াশও করতে পারবেন। তবে মিয়াকোর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রোডাক্ট। এই ওয়াশিং মেশিনটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, যেটার কোম্পানি থেকে গ্যারান্টি ওয়ারেন্টি অনেক ভালো দেওয়া আছে। আর মিয়াকোর প্রোডাক্ট আসলে সবগুলোই ভালো হয়। আর যেহেতু ওয়াশিং মেশিন এগুলো, একটা ব্লেন্ডার মানুষ দেখা যায় 2, 4, 10 বছর 5 বছর ব্যবহার করে, আর একটা ওয়াশিং মেশিন ইনশাল্লাহ একবারই কিনবেন, আপনার আর কখনো ওয়াশিং মেশিন কেনার দরকার হবে না। খুবই কোয়ালিটিফুল জিনিস এই ওয়াশিং মেশিনটা। তো এটা আপনারা কিভাবে মানে ফিটিং করবেন, কিভাবে এটা আপনি চালাবেন, সেই জিনিসটা আমি আপনাকে দেখা দিতেছি। সেটা আউটলাইন প্লাস হচ্ছে আপনার ইনলাইন, দুইটাই কিন্তু প্রসেসিং সিস্টেম করা আছে। যেমন আপনি বলতে পারেন যে ভাই আউট অ্যান্ড ইন, এটা আবার কি মানে কি ধরনের কথা? সেটা হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনার মূলত পানির যে পাইপটা আছে, পানির পাইপ মানে ডাইরেক্ট কলের সাথে কিন্তু আপনার এটা লাগবেই, নাহলে তো আপনার এখানে পানি আসবে না, তাই না? তো এই যে পাইপটা দুইটা মুখ দেখতেছেন, একটা মুখ লাগবে হচ্ছে আপনার, এই দেখেন এখানে কিভাবে লাগতেছে, একটা মুখ লাগবে কিন্তু হচ্ছে আপনার এখানে। আর এই যে পাইপটা আপনি দেখতেছেন, এটা কলে চলে যাবে, মেইন কলে মানে টেপের সাথে লাগবে হচ্ছে এটা। তো এইটা দিয়ে হচ্ছে পানি কিন্তু কলটা যখন ছেড়ে দিবেন, তখন পানিটা কিন্তু আপনার অটোমেটিক এটার ভিতরে চলে আসবে, তাই না? এই যে লাইন আছে এখানে, আমি দেখাই, আচ্ছা যদিও দেখা যাবে না ভিতরে, আমি এখানে আঙ্গুল দিলে বোঝা যায় যে পানিটা আসার মতো যে লাইনটা, পানিটা আবার স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই পাশে দিলে হচ্ছে আপনার স্পিডটা বাড়বে, আর এই পাশে দিলে হচ্ছে আপনার স্পিডটা কমবে। তো এটা দিয়ে হচ্ছে পানিটা আপনার ঢুকবে, এটা হচ্ছে ইনলাইন। তো আপনি বলতে পারেন যে ভাই, পানি যদি আমি এটার ভিতরে ঢোকাই, তো আমি ওয়াশ করবো কিভাবে? সেটারও অপশন আছে। তো আপনি যদি এখানে দেখেন নর্মাল অপশন প্লাস হচ্ছে আপনার ওয়াশ অপশন,
তো আমি এই জায়গাটা আপনাকে একটু দেখাই, এই যে এটা কিন্তু একটা অপশন, এই যে এই জায়গাটা কিন্তু একটা টিক চিহ্ন দেওয়া আছে দেখেন। হ্যাঁ, এই জায়গাটা এই যে লেখা আছে দেখেন ওয়াশ ড্রেন্ট, তাই না? জি। তো এইখানে যখন আপনি দিবেন, তো এখানে যখন আপনার পানিটা ঢুকবে, যখন আপনার কাজ হয়ে যাবে, তো তো আপনার পানিটা তো বের করে দিতে হবে। তো বের করার জন্য কিন্তু এই যে এখানে দেখেন এইটা হচ্ছে আউটলাইন, মানে এইটা দিয়ে পানিটা আপনার ড্রেন লাইনটা আছে, এটা আপনি বেসিনে ফালান কিংবা একটা পাইপ লাইন সিস্টেম করে দেন, এই পানিটা কিন্তু এটা দিয়ে চলে যাবে, ঠিক আছে? ইন অ্যান্ড আউট, কথা কি বুঝতে পারছেন? মানে পানি এটা দিয়ে হচ্ছে ঢুকবে, এটা দিয়ে হচ্ছে বের হবে, মানে এটা দিয়ে পানিটা ঢোকার হচ্ছে কাপড়টা আপনি যখন ধুবেন ওয়াশ করবে, আর যখন আপনি পানিটা ময়লা পানিটা ফেলে দিবেন তখন আপনি এই যে ড্রেন লাইনটা দিয়ে দিবেন। এই যে ওয়াশ লেখাই আছে, এখানে লেখা আছে না? জি জি। ওয়াশ ড্রেন লাইনের সিস্টেম এখানে করা আছে, ড্রেনেজ সিস্টেম করা আছে, এখানে তিনটা অপশনই যদি এখানে আপনার করা থাকে, যেভাবে আপনার ভালো লাগে সেভাবে আপনি করতে পারবেন। আর এখানে তো আপনার কাপড় শুকানোর জন্য মিনিট কাউন্ট করা আছে, যেমন আপনার 1 2 3 4 5। তো আপনি যদি আপনি 7 কেজি কাপড় একসাথে দেন, যদি আপনি 7 কেজি কাপড় একসাথে দেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি টাইমটা একটু বাড়ায় দিলেন। এই দেখেন এটা কিন্তু রানিং হয়ে গেছে, হ্যাঁ শব্দ আসতেছে, এটা কিন্তু ঘুরবে, দেখেন এই দেখেন এটা কিন্তু এখন ঘুরতেছে, দেখা যায়? জি। তো এটা কিন্তু থেমে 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 কাপড়টা ঘুরবে আর ওয়াশ করবে, থেমে থেমে ঘুরবে আর ওয়াশ করবে, আবার কিন্তু থেমে যাবে, আবার কিন্তু চলবে। তো এখানে যখন আপনি কি কারণে দিবেন, এখানে যখন আপনি দিবেন তো আপনি কিন্তু 15 মিনিট সময় দিবেন কাপড়টা ধোয়ার জন্য। কাপড়টা ধোয়ার জন্য হচ্ছে আপনি 15 মিনিট সময় দিবেন হচ্ছে এখানে। তো 15 মিনিট সময় দেওয়ার পরে আপনার শুকানোর জন্য যে টাইমটা লাগতেছে, শুকানোর জন্য কিন্তু এই যেখানে 5 মিনিট সময় লাগবে। 5 মিনিট সময় লাগবে, কাপড় অনুযায়ী ডিপেন্ডেন্ট করে যে আপনার কাপড়টা কত কেজি এখানে দিচ্ছেন, ঠিক আছে? তারপরে যদি আবার হয়ে যাওয়ার পরে কিন্তু এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, এই যে এখানে তো আমি 15 মিনিট দিছি। আপনি যদি অনেক কাপড় দেন সেক্ষেত্রে কিন্তু আপনি 15 মিনিট দিতেছেন। তো যদি আপনি কম দেন 12 মিনিট দিবেন কাপড় অনুযায়ী। তারপর যদি আর একটু মানে 2 কেজি দেন কিংবা 1 কেজি দেন, 3 কেজি দেন, তো 6 মিনিট আছে, 9 মিনিট আছে, এখানে আপনার 6 মিনিট আছে, এখানে আপনার 3 মিনিট আছে, এখানে হচ্ছে আপনার অফ। তো আপনি যখন কাপড়টা দিবেন এটার ভিতরে, তখন কিন্তু এটা ঘুরবে, দেখছেন এটা কিন্তু ঘুরতেছে। 3 মিনিট, 6 মিনিট, 9 মিনিট, 12 মিনিট, 15 মিনিট, কাপড়ের উপরে ডিপেন্ডেন্ট করে কিন্তু এই মিনিটটা আপনারা কাউন্ট করে দেবেন, ঠিক আছে? আর যখন এখানে ধরেন একটা কাপড়টা ধুইলেন, আপনি কাপড়টা ধোয়ার পরে আমি এক্সাম্পল একটু দেখাচ্ছি আপনাদেরকে, যে কাপড়টা ধোয়ার পরে এটা আপনারা কিভাবে কি করবেন সেই জিনিসটা আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি। তো এটা চালায় একটু দেখান, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। তো দেখেন, যদি এই যে তোয়ালেটা আছে, এই তোয়ালেটা যদি দিয়ে আপনাদেরকে আমি একটু বুঝাই দিতেছি তো আপনারা বুঝবেন। এটা ধরেন আপনি এই যে এখানে দিলেন, এই তোয়ালেটা এখানে ভিতরে দিয়ে দিলেন, এই দেখেন এটা কিভাবে কাজ করতেছে। এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এটা আবার চলবে। এই যে তোয়ালেটা ধরেন এখানে ওয়াশ করতেছেন এইভাবে, ঠিক আছে? ওয়াশ করলেন, ওয়াশ করার পরে কি হবে, তো ধরেন আমি এটা এখন আমার ধোয়া কমপ্লিট, এখন আমি শুকাবো কোথায়? শুকাবেন হচ্ছে এই যে এখানে, এখানে দিয়ে দিবেন, এখানে ভিতরে, এটা ভিতরে দিয়ে দিলেন, এটা লাগাই দিবেন, এই টাইমটা দিয়ে দিবেন, দেখেন এটার ভিতরে কিন্তু কাপড়টা একদম শুকিয়ে যাবে, ইজিভাবে কিন্তু একদম শুকিয়ে যাবে। শুকানোর পরে এটা আবার অটোমেটিকলি ঘুরে এসে এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে আপনার মিয়াকো কোম্পানির ওয়াশিং মেশিন, এবং খুবই কোয়ালিটিফুল কিন্তু ওয়াশিং মেশিনটা। আর এটার কোম্পানি থেকে কিন্তু আপনার 1 বছরের গ্যারান্টি থাকবে ভাই, 1 বছরের মোটরের গ্যারান্টি থাকবে, প্লাস হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই তাওয়ালটা অনেক মোটা, তো এই তাওয়ালটা দিয়ে কিন্তু আপনারা সব মানে এটা যদি ইউজ করা যায়, আপনি বড় বড় কম্বল, জিন্স প্যান্ট যেটাই হোক সেটা কিন্তু আপনি এখানে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। 1 বছর কোম্পানির দিকে গ্যারান্টি থাকবে, প্লাস হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এটার মূলত কোম্পানির রেট ছিল আপনার 16,500 টাকা, ঠিক আছে? এই 16,500 টাকা দিয়ে যারা এটা আপনারা কিনবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট আছে। এই 16,500 টাকা দিয়ে যারা ওয়াশিং মেশিন কিনবেন, যারা এই চ্যানেল দেখতেছেন, যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, তাদের জন্য কিন্তু 1850 টাকা দামের একটা আয়রন হচ্ছে কোম্পানি থেকে পাবেন আপনি ফ্রি। এই যে আয়রনটা দেখতেছেন, এই আয়রনটা হচ্ছে আপনি কোম্পানি থেকে সরাসরি কিন্তু গিফট পাবেন। এখন কাপড় ধুইছেন, কাপড় তো আয়রন করতেই হবে, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা 1850 টাকা দামে যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, যারা দেখতেছেন, তাদের জন্য কিন্তু এই আয়রনটা সম্পূর্ণ কোম্পানি থেকে আপনাদের জন্য ফ্রি থাকবে। যেটা হচ্ছে নিচে ট্যাফলন করা আছে, আপনার কাপড়টা কখনো পোড়া লাগবে না, একদম ইজিলি ভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি
এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ ডেলিভারি চার্জগুলো হচ্ছে আপনার আলাদা। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান, অবশ্যই শোরুমে এসে দেখে আপনার মূলত আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এই শোরুমে কিন্তু আপনারা চলে আসবেন। এটা হচ্ছে মিয়াকো কোম্পানির শোরুম। মিয়াকো, রিকো, ডিজনি, প্যানাসোনিক 4টা কোম্পানির শোরুম। নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। এই ঠিকানা আপনারা আসলে আপনি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে হাতে বসেও নিতে পারবেন। তো আশা করি সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।